কিছু ককাটেল আছে হাই মিউটেশনের, অনেক সুন্দর, এমনকি মাস্টার পেয়ার, বিগ সাইজের পাখি। যদি কারো পছন্দ হয় নিতে পারেন। কিছু লাভবার্ডও আছে। আসলে পাখিগুলো অনেক ভালো, বাট অনেক বড় সাইজ, কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন। আপনার পছন্দের পাখিটি এখানে আছে। আর বেশ কিছু লাভবার্ড পাখিও আছে।